শুভ নববর্ষ সবাইকে। আমার ভালোবাসা, আমার প্রণাম, আমার শ্রদ্ধা সব আপনাদের জানিয়ে দিচ্ছি। আজকে হঠাৎ করে এখানে এসে আমার যে মনে হয়েছিল রবি ঠাকুরের একটা কথা, ওটা খুব করে মনে পড়ছিল। কথাটা হলো এই যে, আমারে তুমি অশেষ করেছ এমনই লীলা তাবু, ফুরায় ফেলে আবার ফুরেছ জীবন নব নব। ঠিক প্রতিটা বৎসর আসে আমাদের, যেন এসে আমাদের ভরিয়ে দেয়, আমাদের পরিপূর্ণ করে দেয়, কিন্তু সেই সঙ্গে আমাদের নিঃস্ব করে দেয় যখন একটা বৎসর চলে যায়। তা আমি আজকে একটা নববর্ষের কবিতাই পড়ব। আমি ইদানিং বাংলায় লিখছি, তাই একটা বাংলা কবিতা পড়ছি। কবিতাটার নাম ঠিক নববর্ষের গান। আপনারা হয়তো অনেকে পড়েছেন, আমার ফেসবুকে যদি কেউ থাকেন তাহলে পড়তে পারেন। সেখানে সময়ে সমুদ্র পথে চলতে চলতে আজ একটা নতুন ঘাটে পৌঁছেছি এসে। সেখানে ঘাট রয়েছে মাত্র 60, 70 অথবা 80, অথবা কিছুটা কম বা বেশি। প্রতি ঘাটে রয়েছে 12টি সিঁড়ি। 30 দিন ধরে প্রতিটা সিঁড়ি উপভোগ করতে চেষ্টা করি। কখনো হাঁটি, কখনো বসি, কখনো করি গান, কারণে বা অকারণে খুলে মনপ্রাণ। আশা ছিল অন্য ঘাটে যাওয়ার আগে নতুন একটা স্বপ্ন দেখব, পৃথিবীটাকে ভীষণ আপন করে নেব, ভীষণ ভাবে ভালোবাসবো। এই তো আমার সত্যিকারের পণ। সবাই যখন আশা করে বড় হবে, চাঁদের কাছে পৌঁছে যাবে, তখন আমি আশা করি ছোট হওয়ার, মাটির কাছে পৌঁছে যাওয়ার। মাটিকে আমার ভালো লাগে, জানি না তো এমন কেন লাগে। আমার সত্তা মাটির কাছে লুকিয়ে আছে, তাই বলে কি হতে পারে মাটি থেকেই মিষ্টি মধুর ফুল যে ফোটে। সূর্য যাকে আপন আলোয় ভালোবেসে জড়িয়ে রাখে, তাই তো আমি স্বপ্নে দেখি ছোট্ট একটা গাছের মতো মাটিকে আমি জড়িয়ে আছি। প্রতিদিন যখন সূর্য ওঠে পূর্ব দিকে, তখন আলোর রথে ভেসে আসে একটি মধুর গান। তুমি আমার ভালোবাসা, তুমি আমার প্রাণ। তোমার চোখে দেখি যে আমি আকাশ, বাতাস, ফুল ও ফল, শুনি আমি রূপসাগরের গান। এই রূপসাগরে ডুবে আছি না জেনে, তাই ঘাটে ঘাটে অন্য সাগর খুঁজে বেড়াই। যা পাই তা মরীচিকা, যা চাই তা পাই না আমি। এবার তাই অনুভবের আঁচল খানি খুলে ভালোবাসবো, জড়িয়ে ধরবো যা আছে তাই। লুকিয়ে যাব নিজের মাঝে নীরবেতে, হয়তো আমি পেয়ে যাব যা পেতে চাই।